আরে ভাগ্নে দেখ মোম এনেছি, তুই যদি মোমটা ফুঁতে নিমাইতে পারিস তাহলে এই মোমটা তোর যা। আরে মামা এই দেখো দেখবে থু এই দেখো বোমটা নেমে গেল। আরে ভাগ্নে তোর ফুঁতে খুব শক্তি, তো মোমটা কি হবে নিমালি আমাকে বল না একটু। আরে কাকা এইসব কথা রাখো, আমাকে খাইয়ে দাও, খিদা লাগছে। আরে সুটকি তোর খিদা পাইছে, দাঁড়া এই মোমটা নিমাই দেখা, এই মোমে দ্বারা আগুন লাগাই তাহলে তোকে খাবার দেবো। দেখ মোমটা আগুন লাগাইছি, তুই নিমাই দেখা। ঠিক আছে কাকা, ফু ফু এই দেখো কাকা মোমটা নিভাই দিয়েছি। আরে কাকা তাও তো আগুন জ্বলছে, কি হয়েছে মোমটা কি হলো? সুটকি তুই পারলে আবার মোমটা নিবি দেখা, দেখ দেখি। আরে কাকা দেখো আমি নিভাইছি, এই তো কাকা নিপছে না কেন? আরে কাকা নিভে গেছে, দাও আমাকে খাবার দাও এবারে। এই নে দেখ আবার জ্বলে গেল, দেখলি? আরে কাকা মোমটা আমাকে দাও দেখি, দেখি তো লিভাইতে পারি নাকি না। আরে অবশ্যই লে। আরে ফু ফু প্রু, প্রু। আরে কাকা আমি পাচ্ছি না, নেবে না তো? আরে ভাগ্নে দেখলি তো সব টেঙ্গে টেঙ্গে হয়ে গেল, তুই আর পারবি না। ভালো লাগলে সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দাও।